হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু দিয়া বার্ড। আজকে আমার টপিক হলো ককটেল পাখির বাচ্চাদের জন্য হাঁড়ি ভালো না বক্স ভালো। দেখুন, প্রথমেই বলে রাখি, এই ব্যাপারে কেউ বলবে ককটেল পাখির বাচ্চা বক্সে ভালো থাকে, আবার কেউ বলে ককটেল পাখির বাচ্চা হাঁড়িতে ভালো থাকে। কিন্তু আমার মতে ককটেল পাখির বাচ্চাদের জন্য বিশেষ করে হাঁড়ি ভালো। কারণ আগে আমি প্রায় 1 বছর বক্সে পাখির ব্রিডিং করাই এবং সেখানে দেখি আমার প্রায় প্রচুর বাচ্চা মারা যায়। তারপর এক বন্ধুর কথা শুনে আমি কেজে হাঁড়ি লাগাই এবং সাকসেসফুলি ব্রিডিং পাই। মানে আমি বলতে চাইছি, পাখির বাচ্চা মরার রেশিওটা হাঁড়িতে 9 মতন ছিল। বক্সে পাখির বাচ্চা মরার কারণ যেগুলো আমার মনে হয়েছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, একটা ককটেল পাখির বাচ্চা মরার সবথেকে বেশি চান্স থাকে হ্যাচিং ডে থেকে শুরু করে চোখ না ফোটা পর্যন্ত, মানে 10 থেকে 12 দিন। এই কটা দিন পেরেন্টস পাখি তার বাচ্চাগুলিকে নিজের পালকের তলায় 35 থেকে 37.5 ডিগ্রি তাপমাত্রায় রাখে। এরপর বাচ্চাগুলি বড় হওয়ার সাথে সাথে একে অপরের সঙ্গে জড়িয়ে থেকে নিজেদের প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখে। তখন মা ও বাবা ককটেল পাখিটি বেশিরভাগ সময় বাইরে থাকে দেখবেন। এবার দেখুন, এখানে একটা হাঁড়ি ও একটা বক্স রাখলাম। সাধারণত ককটেল 4টি ডিম পাড়ে ও প্রথম ডিমটি ফোটার 1 দিন পর আরেকটি ডিম, এইভাবে ডিমগুলি একে একে ফুটতে থাকে। আমার কাছে ককটেলে ইনফার্টাইল এগ না থাকার কারণে এই গুলিটিকে আমরা ককটেলে এগ হিসাবে ধরে নিলাম। এখানে একটা কথা মনে রাখতে হবে যে ককটেল পাখি জন্মের কয়েক ঘন্টার মধ্যেই দাঁড়াতে শিখে যায়। যখন ডিম ফুটে প্রথম বাচ্চাটি বের হয়, এরপর অনেক সময় পেরেন্টস পাখি একই সঙ্গে খাবার খেতে বাসা থেকে বের হয়, আর সেখান থেকেই শুরু হয় সমস্যা। আমার কাছে এই মুহূর্তে ককটেলে 1 বা 2 দিনের বাচ্চা নেই, তাই আমরা এই গুলিটিকে ককটেলে 1 বা 2 দিনের বাচ্চা হিসাবে ধরে নিলাম। যাই হোক, পেরেন্টস পাখি যখন এই 1 দিনের বাচ্চাটিকে ছেড়ে খেতে নামে, তখন বাচ্চাটি যদি হাঁড়িতে থাকে, সে যেদিকেই যাক না কেন গড়িয়ে সেই একই স্থানে চলে আসবে। অন্যদিকে বক্সের ক্ষেত্রে বাচ্চাটি এক কোণে পড়ে থাকে। এরপর পেরেন্টস পাখি যখন বক্সে ঢোকে তখন তারা ডিমগুলির ওপরেই বসে, কিন্তু বাচ্চাটি এক কোণে পড়ে থাকে এবং সঠিক তাপমাত্রা না পাওয়ার কারণে বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়। এছাড়াও আমার মনে হয় বক্সের ভেতরটা হাঁড়ির অপেক্ষায় অনেকটাই অন্ধকার থাকার কারণে পেরেন্টস তার বেবিগুলোকে ঠিক মতন খাওয়াতে পারে না। আরেকটি বিষয় হলো, আপনি হাঁড়ি দিলে কোনো নেস্টিং মেটেরিয়ালস দিতে হয় না, অন্যদিকে বক্স দিলে আপনাকে নেস্টিং মেটেরিয়ালস দিতেই হবে। আর অনেক সময় এই নেস্টিংগুলি বাচ্চার নাক ও ঠোঁটে সাথে এমনভাবে চিটে যায় যে পেরেন্টস বার্ড থেকে ফিড নেওয়া তো দূরে থাক, ঠিক মতন শ্বাস প্রশ্বাস নিতে না পেরে মারা যায়। ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, এগুলি আমার নিজস্ব মতামত। অনেকেই এখানে বলতে পারেন যে বক্সেও বাচ্চা বাঁচে। হ্যাঁ, আমিও দেখেছি অনেক ভিডিওতেই যে বক্সের বাচ্চা ভালোভাবেই বেঁচে আছে। তবু আমার মনে হয় হাঁড়ি বক্সের থেকে ককটেল পাখির বাচ্চাদের জন্য অনেক বেটার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন।